ড্রাইভার হওয়ার অপরাধে প্রিয় মানুষটারে সময় দিতে পারি নাই, তাই সে বিভিন্ন অজুহাত দেখিয়ে চলে গেছে। ড্রাইভার হওয়ার অপরাধে পরিবারকে সময় দিতে পারি নাই, তাই তারা বলেছে আমি নষ্ট হয়ে গেছি। ড্রাইভার হওয়ার অপরাধে চোখ ভরে ঘুমাইতে পারি নাই, তাই চোখটা লাল দেখে নিজের আপন মানুষগুলোই বলেছে নেশা করেছি। ড্রাইভার হওয়ার অপরাধে এই সমাজের মানুষগুলো বিভিন্নভাবে আমাদেরকে অপমান করেছি, তাও মুখ বুঝে সহ্য করেছি। কিন্তু এই ড্রাইভারটারও সবার প্রতি একটু একটু অভিযোগ ছিল, শুধু ড্রাইভার হওয়ার অপরাধে কখনোই মুখটা বলতে পারি।